নমস্কার বন্ধুরা, হিঙ্গলগঞ্জ বারবারি গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা ছাগলের গ্যাস বা পেট ফলার সমস্যাটা কিন্তু অনেকেই অনেকবারই ফেস করেছেন এবং ওয়েদারের চেঞ্জের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায়, আর কৃমির ওষুধ দীর্ঘদিন না দিলেও কিন্তু অনেক সময় দেখা যায়। তো বিভিন্ন কারণ থাকে। তো সেই পেট ফোলা এবং গ্যাস নিয়ে কিন্তু আপনারা অনেকেই বারবার ভিডিও করতে বলেছেন এবং আমরা কি করি ওরকম প্রবলেম ফেস করলে সেটা জানাতে বলেছেন। তো সেটা নিয়েই আজকে ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করছি হেল্পফুল হবে এবং কেমন লাগলো এবং আপনাদের মতামতও কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এর আগে কিন্তু অনেকেই বারবার বলেছেন যে তাদের ছাগল পেট ফোলা বা গ্যাসের সমস্যার সম্মুখীন হয়েছে এবং এভাবে পেট ফুলে বা গ্যাস হয়ে কিন্তু অনেক ছাগল কিন্তু মারাও যায় এবং তারা এটা মারাও গেছে তাদের ছাগল, যারা এই কথাটা জানিয়েছিলেন। তো এই যে গ্যাসের সমস্যাটা কি কারণে হয় সেটা আগে বলি। এই যে গ্যাসের সমস্যাটা বা অনেকে পেট ফোলা, অনেকে পেট ফাঁপা বলে, বিভিন্ন বিভিন্ন রকম নাম দিয়েছে এই বিষয়টার। তো এই সমস্যাটা হওয়ার কিন্তু একটা ভীষণ বড় কারণ কৃমির ওষুধ প্রতিনিয়ত বা যেটা রেগুলারলি একটা শিডিউল করে না দেওয়া। দেখা যাচ্ছে 5 মাস 6 মাস বা 4 মাসে ঊর্ধ্বে হয়ে গেছে কৃমির ওষুধ দেওয়া হয়নি, কিংবা এমন কোনো ছাগল রয়েছে যে কোনো দিনই কৃমির ওষুধ দেওয়া হয়নি। অনেকেরই ছাগল রয়েছে যারা কিন্তু কৃমির ওষুধ একদমই শিডিউল অনুযায়ী দেয় না, অ্যাভয়েড করে। তো ওই রকম পর্যায়ে যখন অতিরিক্ত কৃমি হয়ে যায় পেটে, তখন কিন্তু হট করে কৃমির ওষুধ যখন দেওয়া পড়ে, সেই সময় কিন্তু এই পেট ফোলার বিষয়টা চট করে আসার পুরোপুরি সম্ভাবনা থাকে। তো এরকম কিন্তু অনেক দেখা যায়, আমাদের আশেপাশেও দেখেছি যারা অনেকে দীর্ঘদিন কৃমি ওষুধ দেননি এবং তারপরে যেই কৃমি ওষুধ দিয়েছেন এই গ্যাস ফোলার সমস্যাটার সম্মুখীন হয়েছেন। আর এটা ছাড়াও হট করে খাবার চেঞ্জ হলে কিন্তু গ্যাসের সমস্যাটা আসতে পারে। আর অতিরিক্ত দানা খাবার যদি ছাগল খেয়ে ফেলে, দানা খাবারের হজম যখন করতে পারে না অতিরিক্ত দানা খাবার খাওয়ার ফলে, সেই সময় কিন্তু এই পেট ফোলা বা পেট ফাঁপা বিষয়টা আসে এবং এই গ্যাস কিন্তু চট করে যদি চোখে না পড়ে এটা কিন্তু ভয়ানক রূপ নেয় এবং এই গ্যাসের থেকে বিভিন্ন রকম আলাদা সিমটমের দিকেও চলে যায়। আর এই গ্যাসটা কিন্তু শুরুতেই যদি চোখে পড়ে আপনারা একটু বেসিক ট্রিটমেন্ট নিয়ে নিতে পারেন, অনেক সময় কিন্তু অনেক সময় না, বেশিরভাগ সময়তেই গ্যাসটা হওয়ার সাথে সাথে যদি ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে কিন্তু ওটা ওখানেই স্টপ হয়ে যায় আর এমার্জেন্সির দিকে যায় না। অনেকেই আছেন আপনারা যারা কিন্তু দানা খাবার প্রচুর দেন ছাগলকে, দানা খাবারের উপরে রাখছেন ছাগল, সেক্ষেত্রে দানা খাবার দিনে 100 থেকে হায়েস্ট 300 গ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। তার থেকে বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডাইজেস্টে এই গ্যাসের সমস্যাটা অসুবিধাটা হতে পারে, ডাইজেস্টের ইস্যু হয়। আমরা জেনারেলি যেটা করি, প্রত্যেকটা ছাগলের পার হেড 100 গ্রাম পর্যন্ত কিন্তু দানা ব্যবহার করি এবং বেশিরভাগ মানুষ কিন্তু তাই করে, আর সেটাই করা উচিত। খুব বেশি দিলেও কেউ যদি অনেকে দিতে চায় তো সমস্ত রকম দানা মিলিয়ে 300 গ্রাম পর্যন্ত উঠতে পারে, কিন্তু সেটাও কিন্তু পরিমাণে বেশি হয়ে যায়। যদিও এটা কিন্তু ব্যক্তিগত মতামত, ফার্ম কিন্তু সবাই করেন, মানে যারা ফার্মার রয়েছেন সবার কিন্তু ফার্মিংয়ের ওয়েটা একটু ডিফারেন্ট থাকে, বিষয়ে একরকম থাকে যে এটা ফার্মিং করতে হবে, কিন্তু বিভিন্ন রকম করে। তো ব্যক্তিগত মতামত এটা পুরোটাই যে 100 গ্রাম দেবে না 300 গ্রাম, বাট 300 গ্রাম কিন্তু যথেষ্ট বেশি পরিমাণ হয়ে যায়। 100 গ্রাম আমরা করে দিই পার হেড 100 গ্রাম, বা তার কমও দিয়ে থাকি, একটু বেশি হলেও অসুবিধা নেই। অতিরিক্ত বেশি অনেক সময় যেটা হয়, আপনারা দানা খাবার কোথায় রয়েছে সেটা কিন্তু ছাগল জানতে পেরে যায়, বা দানা খাবার ওপেন রাখা হয়, সেক্ষেত্রে ছাগল যায় গিয়ে মন ভরে দানা খাবারটা খেয়ে নেয় এবং তারপরে কিন্তু গ্যাসে পেট ফুলে বসে থাকে। বিশেষ করে গম হোক, গমের ভুসি হোক, কোথাও রেখে দিয়েছে সেখানটাতে গিয়ে মন ভরে যতক্ষণ পেরেছে দানা খাবার খেয়ে নিয়েছে, তারপরে কিন্তু এই পেট ফোলার সমস্যাটা হয়, ভীষণ পরিমাণে এটা কিন্তু হয়। আর যেটা কৃমির ওষুধ দেওয়ার পরেও হয় জানালাম, সেটা কিন্তু খুব বেশি দেখা যায় দীর্ঘদিন কৃমির ওষুধ না দেওয়া হলে। যেমন পাতলা পায়খানার সমস্যাটা আসে, ঠিক তেমনই এই গ্যাসের সমস্যাটাও আসে। আর সেক্ষেত্রে কিন্তু এই কারণেও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আপনারা শিডিউল করে একদম 2.5 মাস পর পর একটা হিসেব রেখে কৃমির ওষুধ দেবেন, যাতে কৃমি অতিরিক্ত না থাকতে পারে। অতিরিক্ত কৃমি হয়ে গেলে কিন্তু কৃমির ওষুধ যখন ব্যবহার করবেন তারপরে গ্যাসের সমস্যা হতে পারে, গ্যাসের সমস্যা না হলেও পাতলা পায়খানার সমস্যা আসতে পারে, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তো এই কারণে কিন্তু 2.5 মাস পর পর একটা টাইমিং, আপনি যেদিন কৃমির ওষুধ দিচ্ছেন সেদিনটা লিখে রাখবেন এবং 2.5 মাস পর পর একটা ওই কৃমির ওষুধটা দিতে থাকবেন। আর নর্মাল ছাগলদের, এছাড়া প্রেগনেন্ট এবং বাচ্চা ছাগলদের তাদের শিডিউল অনুযায়ী দিয়ে দেবেন, যেটা প্রেগনেন্সির 1 মাস এবং 3 মাসে দেওয়া উচিত।
সেই সমস্ত ভিডিও নিয়েও ভবিষ্যতে ভিডিও করব অবশ্যই, এবং বাচ্চাদের কৃমির ওষুধ নিয়ে কিন্তু ভিডিও আগেই করে দেওয়া রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এই কৃমির ওষুধ দেওয়ার ব্যাপারটা কিন্তু অবশ্যই খুবই ইম্পর্টেন্ট ছাগলের ক্ষেত্রে। আর কৃমির ওষুধ যখনই ব্যবহার করবেন না কেন, লিভার টনিকটা ব্যবহার করবেন, তাহলেও কিন্তু পাতলা পায়খানা বা গ্যাসের সমস্যাটা আসে না। এবং এই সমস্ত কিছু করার পরেও যদি এই গ্যাসের সমস্যাটা আসে, তো সেক্ষেত্রে কিন্তু শুরুতেই আপনারা ট্রিটমেন্ট নেবেন। এবং শুরুতে আমরা যেটা করি, সেটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রোটোসিল। এই ব্রোটোসিল যে মেডিসিনটা রয়েছে, এটা ভেটেরিনারি রয়েছে আর ভেটোকুইনাল কোম্পানির। আর আমার হাতে যে বোতলটা রয়েছে, এটা 100 ml বোতল। এটা বড়ও পাওয়া যায়, এর থেকে ছোটও পাওয়া যায়। তো 100 ml বোতল রয়েছে। এই ওষুধটা কিন্তু, মেডিসিনটা ভীষণ ভালো কাজ করে এবং আমরা কিন্তু এটা ব্যবহার করি। আর এই একটা ওষুধ এমন ওষুধ যেটা প্রত্যেকটা ফার্মারের ঘরে রাখা উচিত। এইটাই যে রাখতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু ছাগলের গ্যাসের জন্য একটা ওষুধ কিন্তু ফার্মারের ঘরে রাখা উচিত। রেগুলার কৃমি যেটা আছে, ঠিক সময়ে কৃমির ওষুধ দিলেও এবং খাবার চেঞ্জেস না হলেও, অতিরিক্ত দানা না খেলেও কিন্তু কখনো কখনো হট করে গ্যাসের দেখা যেতে পারে। দেখা যাচ্ছে খাবার যেটা খেয়েছে আগের দিন জাবর কাটেনি পুরোপুরি, তার উপরে পরের দিন খাবার খেয়েছে, সেক্ষেত্রে দেখা যেতে পারে গ্যাসের সমস্যা। এছাড়াও জ্বর হয়েছে বা ঠান্ডা লেগেছে, তারপর ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, সেটার ক্ষেত্রেও কিন্তু গ্যাসের সমস্যা দেখা যেতে পারে। তো এইসব নানান কারণে এই একটা ওষুধ রয়েছে, এই ওষুধটা আমরা সবসময় ঘরে রাখি এবং ফার্মারদের বলবো, যারাই ফার্মিং করছেন কিছু ওষুধ সবসময় ঘরে রাখবেন স্টোর করে। এই ব্লোটোসিল ওষুধটা ছোট প্যাকেজেও পাওয়া যায়, ছোট বোতলে, সেটা রাখতে পারেন। বা এই ব্লোটোসিলের যে কম্পোজিশনটা রয়েছে, সেই কম্পোজিশনের দোকানে গিয়ে খুঁজতে পারেন, আরও কোনো কোম্পানির পেয়ে যাবেন। যেটা খুব ভালো কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। হিমালয়ের হিমব্লোড পাওয়া যায়, কিন্তু আমরা ওটা ব্যবহার করে দেখেছি, ওটার থেকে কিন্তু এটার রেজাল্টটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটাও কিন্তু ব্যক্তিগত ব্যাপার রয়েছে, যার কাছে যেটা ভালো লাগে। আমার কাছে এই ব্লোটোসিলের ওষুধের যে উপকারিতাটাও কিন্তু বেশি ভালো লেগেছে। গ্যাসের ফার্স্ট স্টেজে যদি দেখা যায় যে গ্যাস হচ্ছে, পেট ফাঁপ দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটা দিয়ে দিলে পরে ওটা ঠিক হয়ে যায়, এমার্জেন্সি পর্যায়ে পৌঁছায় না। তো আপনারাও এটা রাখবেন। আর যদি কারো বাড়িতে বাই এনি চান্স এই রকম ওষুধটা নেই এবং আলাদা কোনো ওষুধ নেই, সেক্ষেত্রে মানুষের যে গ্যাসের ওষুধগুলো হয়, সে যেমন প্যান্ডি অথবা ওমেক্স, এই ট্যাবলেটগুলো তো মোটামুটি সবাই বাড়িতে একটা দুটো রাখে। না রাখলেও কাছাকাছি ভেটেরিনারি দোকান না থাকলে মানুষের দোকান কিন্তু অবশ্যই থাকে। ভেটেরিনারি ওষুধ আপনি হট করে যদি হাতের কাছে নাও পান, মানুষের ওষুধটা পেয়ে যাবেনই। তো হট করে যদি দেখেন আপনার ছাগলের অতিরিক্ত গ্যাস হয়ে উঠেছে, পেট পুরো ফুলে উঠেছে, সেক্ষেত্রে ওই প্যান্ডি অথবা ওমেক্স, কিন্তু যে কোনো একটা প্যান্ডি অথবা ওমেক্স দুটো করে ট্যাবলেট কিন্তু ছাগলকে খাইয়ে দিতে পারেন, দিলেও কিন্তু খুব ভালো কাজ করে। মোটামুটি একটা ব্যাকআপ দিয়ে দেবে পরবর্তী ট্রিটমেন্ট নেওয়ার জন্য, অথবা আপনার কিছু জানা না থাকলেও একটা ডাক্তার ডাকার জন্য। না হলে গ্যাস কিন্তু অতিরিক্ত পর্যায়ে বেড়ে গেলে সে সময় কিন্তু সময়টা খুবই কম দেয়। অনেক সময় দেখবেন এতটা বেড়ে যায়, গ্যাস অতিরিক্ত বেড়ে গেলে মুখ দিয়ে কিন্তু ছাগলের লালা ঝরতে শুরু করে, ছাগল জোরে জোরে নিঃশ্বাস নেয়, সাইডে দাঁড়িয়ে থাকে, অনেক সময় গায়ে কাটা দিয়ে দাঁড়িয়ে থাকে, দেখে মনে হবে জ্বর হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা কিন্তু গ্যাসেও হয়। আর এই কারণে গ্যাসের ওষুধটা হাতের কাছে রাখবেন। যদি ভেটেরিনারিটা নাও পান, মানুষের মেডিসিন রাখবেন। আর ওমেক্স অথবা প্যান্ডি, যখনই দেখবেন লক্ষণ, দুটো করে ট্যাবলেট দিয়ে দেবেন যে কোনো একটার। আর একটা যেটা বিষয়, গ্যাস যদি ছাগলের হয়, কোনো রকমভাবে কিন্তু জল খেতে দেবেন না। গ্যাস হলে ছাগল কিন্তু প্রচুর জল খাওয়ার চেষ্টা করে। জল খেতে দিলে কিন্তু ওই ভিতরে যেটা গ্যাসের যে পজিশনটা থাকে, ওটা কিন্তু আরও ইমার্জেন্সির দিকে চলে যায়, মানে অসুস্থতাটা ওদের আরও বেড়ে যায়, কিন্তু ওরা কিন্তু জল খাওয়ার প্রচুর চেষ্টা করে। তাই যখনই দেখবেন গ্যাস হয়েছে, জলটা কিন্তু অ্যাভয়েড করবেন, জলের থেকে ছাগলকে দূরে রাখবেন। আর এই যে ভেটেরিনারিতে যে ব্লোটোসিল ওষুধটার কথা বলছি, এটা কিন্তু গ্যাস হলে 10 থেকে 15 ml পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন যখন এমার্জেন্সি গ্যাস হয়ে যায়। কেননা গ্যাস যদি প্রথমে বোঝা যায় ঠিক আছে, কিন্তু বেশিরভাগ সময় গ্যাস ভালো মতো যখন হয়ে যায়, তখনই বেশিরভাগ সময় ফার্মারদের চোখটা পড়ে। তো তখন কিন্তু এটা 10 থেকে 15 ml আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া ইনো যেটা হয় আমরা খাই অ্যাসিডিটি হলে, সেই ইনোও কিন্তু ব্যবহার করতে পারেন। আর সবথেকে যেটা ঘরোয়া একটা উপায়, সেটা কিন্তু খাই সোডা।
যদি আপনার ছাগলের অতিরিক্ত গ্যাস হয়েছে দেখেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুখ দিয়ে লালা ঝরতে শুরু করেছে, ছাগল কাঁপতে শুরু করেছে, মানে অতিরিক্ত এমার্জেন্সি পর্যায়ে পৌঁছে গেছে এবং আপনি সম্পূর্ণ প্রসেস জানেন না, তো সে সময় কিন্তু আপনার প্রথমেই ঘরের যে ঘরোয়া খাই সোডা আমরা ব্যবহার করি, খাওয়ার সোডা, সেই খাই সোডা কিন্তু আপনারা 1 চামচ মতো একটু জলের সাথে মিশিয়ে ছাগলকে খাইয়ে দিতে পারেন। এবং তারপরে এই ব্লোটোসিলটা 15 ml, 10 থেকে 15 ml, আর যদি এই ব্লোটোসিলটা না থাকে সেক্ষেত্রে মানুষের যে প্যান্ডি অথবা ওমেক্সডি যে কোনো একটার 2টো করে ট্যাবলেট খাইয়ে দিতে পারেন, আর সাথে কিন্তু ইনোও ব্যবহার করতে পারেন। তো এইটুকুনি যদি করেন, ছাগলটা কিন্তু অনেকটা সময় দেবে আপনাকে পরবর্তীতে ট্রিটমেন্ট করার, অথবা এইটুকুনিতেও কিন্তু কমেও যেতে পারে। যদি খুবই এমার্জেন্সি অপশান মানে এমার্জেন্সিতে চলে যায়, সেক্ষেত্রে হয়তো কমে নাও যেতে পারে, তবে অনেকটা সময় দেবে, তবে বেশিরভাগ সময় কিন্তু কমে যায়। এই ব্লোটোসিল ওষুধটা খুব ভালো কাজ করে। মানুষের গ্যাসের ওষুধও যদি 2টো করে দিতে পারেন ভালো কাজ করে, আর যে বাড়ির খাই সোডা রয়েছে ওটাও কিন্তু খুব ভালো কাজ করে। তবে চেষ্টা করবেন ফার্মিংয়ের ক্ষেত্রে অবশ্যই সবসময় ছাগলের দিকে লক্ষ্য রাখার। হঠাৎ করে যদি গ্যাস হয়, গ্যাস হলে কিন্তু ওরা একটু খাওয়া দাওয়াও কম করে, একটু সাইডে, যে কোনো ছাগলের অসুস্থতা হলে কিন্তু ওরা সাইডে গিয়ে দাঁড়ায়, তো একটু ওটা লক্ষ্য রাখবেন। যে লক্ষণই থাকুক না কেন রোগ শনাক্ত করবেন যে কি হচ্ছে এবং ইমিডিয়েট ট্রিটমেন্ট করবেন, তাহলে কোনো রোগই কিন্তু এমার্জেন্সিতে পৌঁছাবে না। আর তারপরেও অনেক সময় পৌঁছে যদি যায়, তো সেক্ষেত্রে তো অবশ্যই এই ধরনের মেডিসিন আপনারা ব্যবহার করবেন, হেল্পফুল হবে অবশ্যই। আর একটা বিষয়, যেটা গ্যাস হয়েছে সেটা বোঝার একটা কিন্তু নিয়ম আমি বলে দিচ্ছি। গ্যাসটা কিন্তু বেশিরভাগ বাঁ সাইডেই বোঝা যায়, আর এই বাঁ সাইডটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন গ্যাস হয়েছে কিনা ছাগলের পুরোপুরি বুঝতে পারবেন। এই বাঁ সাইডটা খেলে পরে কিন্তু এই সাইড যতটা না উঁচু হয়, এই সাইড কিন্তু উঁচু হয়। গ্যাস হলেও এই সাইডটা কিন্তু বেলুন মতো পুরো ফুলে যায়। এখন দেখুন এদের খাওয়া পেট রয়েছে এবং গ্যাস নেই। এটা যদি গ্যাস থাকতো, বাঁ সাইডে খাবারটা থাকে, এবং আপনারা যদি বাঁ সাইডে ছাগলের হাত দেন, তাহলে কিন্তু এইভাবে চেপে দিলে এই জায়গাটা কিন্তু বসে যায় খাবার থাকলে, আর সেই জায়গাটায় যদি গ্যাস হয় বসে যাবে না। এইভাবে চেপে দেবেন আর সাথে সাথে আবার উঠে যাবে, মানে পুরো বেলুন মতো হয়ে থাকবে। এভাবে যদি মারেন তো ঢপ ঢপ একটা আওয়াজ হবে। নর্মালি পেটে একটা ঢপ ঢপ আওয়াজ হয়ই, কিন্তু ওই আওয়াজটা অন্য রকম বুঝতে পারবেন। যেটাকে মনে হবে গ্যাস হয়েছে তাকে একটু পেটে মেরে দেখবেন, আর সাথে আরও একটা নর্মাল ছাগলকে মেরে দেখবেন, দুটোর আওয়াজে পার্থক্য থাকবে। আর সবথেকে বোঝার বিষয় যেটা, এইভাবেও যদি আপনারা করেন পেটের মধ্যে, দেখুন আমি করেছি, এই জায়গাটা নিচু হয়ে রয়েছে, আর যদি ওটা গ্যাস হয় ওটা কিন্তু নিচু হবে না। এরকম যদি করেন, নিচু হবে বলতে যে খাবারটা এইখানটা থাকবে, চাপ মারলে সেই খাবারটা সরে যাবে, সেই কারণে ওই জায়গাটা একটু নিচু হয়ে থাকবে, তারপরে আবার আস্তে আস্তে ওটা সমান হয়ে যাবে। আমি একটা দুটো ছাগলে দেখাচ্ছি আমার, এই দেখুন বোঝা যাচ্ছে, আশা করছি ভিডিওতে বোঝা যাবে। দেখুন এটাতে বোঝা যাচ্ছে নিচু হয়ে গেছে, এবং নিচুটার সঙ্গে সঙ্গে বোঝেনি, এটা কিন্তু এখনও নিচু হয়ে রয়েছে। যেহেতু এখানে খাবার ছিল, খাবারটা ঠেললে খাবারটা সরে যায়, সেই জায়গাটা একটু নিচু হয়ে যায়। কিন্তু গ্যাস হলে পুরোই বিপরীত হবে, আপনি এভাবে ঠেলবেন আর সাথে সাথে আবার ওটা ফুলে উঠবে, কোনো রকম নিচু হয়েই থাকবে না। এই জিনিসটা চেক করতে পারেন। তো এই ভিডিওটাতে গ্যাস কিভাবে চেক করবেন, গ্যাস কী কারণে হয়, গ্যাস হলে কি করবেন এবং কি ওষুধ দেবেন, সবটাই জানালাম। আশা করছি ভিডিওটা হেল্পফুল হবে। আর ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।